টাসলক রিমোট যদি এরকম সাউন্ড করে তাহলে বুঝতে পারবেন যে এটাতে চার্জ নাই ব্যাটারিতে। দেখেন ব্যাটারি আইকনে 0 দেখাইতেছে, একটা পয়েন্টও চার্জ নাই। সো ব্যাটারি চেঞ্জ করে নিলে এই প্রবলেম সলভ হয়ে যাবে। আমি এখন ব্যাটারিটা চেঞ্জ করে লাগাইতেছি। এই ব্যাটারিগুলোতে কিন্তু ভালো ব্যাকআপ থাকে। আলক্লাইন যে ব্যাটারিগুলো আছে ম্যাক্সওয়েলের, এগুলোতে ভালো ব্যাকআপ দেয়, অনেক লং টাইম চার্জ থাকে। তো আমি পুরাতনটাকে চেঞ্জ করে নিই। এখানে ফুল চার্জ দেখাইতেছে এখন।